হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর ক্রয় বিক্রয়ের জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। বন্ধুরা, আজ নিয়ে এসেছি খুব কম দামের সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর মহিন্দ্রা 595 DI 50 HP ট্র্যাক্টর এটি। বন্ধুরা, ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, রানিং আছে, ট্রলিতে চলছে। ট্রলির পক্ষে খুব ভালো একটি ইঞ্জিন। ট্র্যাক্টরটির কালার মোটামুটি আছে, কোম্পানি কালার আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারের কথা বলতে গেলে টায়ার খুব একটা ভালো নেই, রিসল করতে হবে। তবে ট্রলিতে চললে এখনো মাস 6-7 চলবে। ট্র্যাক্টরটির বয়স আছে 8 থেকে 10 বছর। ট্র্যাক্টরটির কাগজপাতি আছে, তবে আপ টু ডেট নেই ভাই, নাম ট্রান্সফার হবে না। ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে খুব কমের মধ্যে, মাত্র 1,35,000 টাকা। বন্ধুরা, ট্র্যাক্টরটি আছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরে। কেউ যদি নিতে চাও, ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। ধন্যবাদ।